So hello guys, welcome to Masipur Vlogs. Yes. এখন আমরা কোথায় যাচ্ছি? আমরা এখন যাচ্ছি চিড়িয়াখানাতে দেখতে। আদিতির মতন আর চিজার মতন আরো কটা অ্যানিমালসকে দেখতে। मस्त जोक मारा रे ये हंस रे हलकट हंस Okay, so ticket done. And এবার আমরা ঢুকবো জুতে। Live the moment. আচ্ছা গেল কই আছে? ওই যে বসে আছে, ওই যে চিজা বসে আছে ওখানে, দেখতে পাচ্ছ সবাই। হ্যালো চিজা, পুরো একদম পুরো সেম। আজকে এসো নেক্সট এসো নেক্সট এসো। সো গাইস, আই লাভ আলিপুর জু, যেটা কি এখন দেখা হয়নি। হয়েছে? হ্যাঁ। ওকে, সো 150 মিটার, এটা 50 মিটার। এই তো এখন আমাকে দেখতে যাচ্ছি, টাইগার। ওকে গাইস, তুমি দেখতে পেয়েছি ওখানে আমি তো মানে এইটা ওখানে ভাই, এটা যে পাথরের কালার হয়, এটাকে আমার দোষ। ওই যে ক্রোকোডাইল, অ্যালিগেটর, ওটা হচ্ছে ক্রোকোডাইল। ওয়াও, খাচ্ছে। এই এদিকে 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 ভাই খাবার খাচ্ছে। একবার খাতো কি খিলাইতে যেটা দেখো ওঠে। পুরো ফটো যার এটা ভাম বেরোনোর মতো দেখতে রে। আয় আয় আয়। Hi guy. Yo bro, how you doing? Live the moment. Yo. এই চিনগুলো না মেরেই দেবো। এটা তো মুরগি, এটা তো মুরগি এটা। ওয়াও ভাই, একে কি দেখতে আমার ক্রাশের থেকে বেটার দেখতে। উপরে কই? ও মাই গড, এ তো সত্যি ক্রাউন বলতেই হবে ভাই। ওফ, লুকিং বিউটিফুল, হেভি। Oh my god, if this is not beautiful then what is? এই আমি বলবো if this is not what is, ও যখন ওই পাখনাটা হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও। এটা হচ্ছে ডান্স। সবসময় করে না, জানিস তো। হ্যাঁ এটা হচ্ছে মেয়েটাকে পটানোর ডান্স। না, এটাকে মেয়েটাকে পটানোর জন্য। এটা পটানোর জন্য। ওকে, এটা হচ্ছে স্পটেড পন্ড টার্টল আর 3 কিল ল্যান্ড টর্টয়েস।
ওই দেখ মনে হচ্ছে এখন জিরাফের গলা ধরে উঠে যাবে। ভাই আমার হাই Дать пацанам посчитать потери. Суммы нули погибают на сцене. Снова один прогуляюсь без тени. Заливаю лик, поцелуй на... এটা হচ্ছে একদম পুরো ডাইনোসর। আমরা এখন কি দেখতে যাচ্ছি? টাইগার। শুধু জানি টিজার যখন ভয় পায় তাকে দেখি। ভুল ভাল বকে লল জঙ্গলে ঢুকছি জঙ্গল। ওকে লেপার্ড দেখতে পেয়েছি। ওকে লেপার্ড আমরা দেখতে পেয়েছি ওই যে ওখানে ঘুমাচ্ছে। মা মুখ রেখে ঘুমাচ্ছে বেড়ালের মুখ। ওটা বসলো জানি না, আমার এখানে ক্যামেরা তো বোঝা যাচ্ছে না। এই তো মা যখন আসবে না তখন ডাইরেক্ট হায়নার হাসি খুব ভয়ঙ্কর হয় না? হায়নার হাসি হ্যাঁ ভাই খাদ্যকে খিলাড়িরা শুনেছিলাম ভয়ঙ্কর জায়গা, এখনো কনস্ট্রাকশন ওকে ওই যে ওইখানে আছে হচ্ছে রাজা ঘুমাচ্ছে। গাছের উপর ওঠে ওই যে জঙ্গল ক্যাট শুয়ে আছে, কানটা দেখা যাচ্ছে। এখন चीजा ट्राइंग टू कम्युनिकेट विद द कैट। कैटটা বলবে चल हट। वो जो लेपर्ड है उसका नाम है फिशिंग कैट। इसको ये कैट फिश करता है, सर ये फिश कैट करता है ऐसे बोलते हैं। हाय हाय हेलो। ও খাওয়ার জন্য পুরো একদম আচ্ছা what the hell is the horn? কি সাইজ এটা জানিস, আমি এটা বুঝতে পারছি না হর্ন কই গেল। হ্যাঁ তো টু হর্নও তো হয়, তো হর্ন তো থাকে, রাইনোসরাসের তো হর্ন থাকে। কি বডিটা দেখছিস পুরো একদম আর্মার্ড। এই পাইথন জানি না কোথাও পারা, কোথাও তো আছে। এই তো পাইথন। ও এরা এরকম বলছে একটা কিনবো নেবো। এগুলো তো লিজার্ড এগুলো। এটাকে দেখ রোদ পোয়াচ্ছে। ও মা হাই হাই কি করে। হ্যাঁ ও এটা তো হেভি, এটা ফটো তুলতেই হবে। এটা হচ্ছে মনিটর লিজার্ড। হ্যাঁ বুঝলি ভাই, এটা হচ্ছে ভাই এগুলো জানিস না, এগুলো কিন্তু হেভি ডেঞ্জারাস কিন্তু জানিস। अच्छा ठीक है live the moment